এই গাইস, কেমন আছো তোমরা সবাই? তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ফার্স্ট ভিডিওতে তোমরা দেখলে যে তালের রসটা আমরা কীভাবে বের করলাম। বহুত সামান্য অনেক কম টাইমে হয়ে যায়, যেটা খুবই সহজ পদ্ধতি। তো সেটা তোমরা দেখলে। তো সেকেন্ড ভিডিওতে আমি তোমাকে দেখাবো কী করে তালের বড়া যেটা বানায়। তো খেতে খুবই সুস্বাদু হয়। তো চলো তোমাকে দেখাই তালের বড়া কী করে বানাতে হয়। এখানে আমি নিয়ে নিচ্ছি, দেখো, তালের রসটা। তারপর নিয়েছি এখানে আটা। তারপর এখানে আছে সুজি, আর এখানে আছে নারকেল কোড়া। এখন আমি সেগুলো একে একে মাখিয়ে নেব। তো প্রথমে আমি সুজিটা দিয়ে দিচ্ছি। তো সুজিটা দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। সুজিটা ভালো করে মাখানো হল, তারপর আমি বাকি জিনিসগুলো এক এক করে অ্যাড করে দেব। এখানে দেখছো তোমরা, সুজিটা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এরপর আমি এখানে যে আটাটা ছিল সেটা আমি অ্যাড করব। আটাটা আমি দিয়ে দিচ্ছি। তো তোমরা চাইলে আটাটা অল্প অল্প করে দিয়ে মাখতে পারো। তো আমি একেবারে দিয়ে দিয়েছি। তারপর পুরোটা ভালো করে মিক্স করে নেব। তো এখন আমি আটাটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো তোমাদের যদি এভাবে করতে অসুবিধা হয় তাহলে তোমরা অল্প অল্প সামান্য আটা দেবে আর বাকি মিক্স করবে, তারপর আবার অল্প আটা দিয়ে মিক্স করবে, এইভাবে করতে পারো। তো দেখো, আমার আটাটা মিক্স করা হয়ে গেছে। এখন আমি এখানে চিনি যেটা ছিল সেই চিনিটা এখানে দিয়ে দেব। তো চিনিটা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। তারপর এখানে ছিল নারকেল কোড়াটা, সেটাও দিয়ে দেব। আমি এগুলো দিয়ে ভালো করে আবার মাখিয়ে নেব। তো আমার দেখতেই পাচ্ছ তোমরা, মাখানোটা অনেকটা ঠিক হয়েছে। তো তার জন্য এতটা ঠিক দরকার নেই আমাদের। তো এখানে আমি সামান্য জলও অ্যাড করব। তো আগে এটাকে মাখিয়ে নিচ্ছি, তারপর ভালো করে মিক্স করে নেব। এভাবে পুরোটা ভালো করে মিক্স করে ঘুরিয়ে ঘুরে এটাকে মেখে দিও। তো এবার এগুলোকে দেখতে পাচ্ছ ভালো করে মিক্স করা হয়ে গেছে। এভাবে ভালো করে মিক্স করা হয়ে গেল। এখন আমি এখানে সামান্য নুন অ্যাড করব, কারণ বলা হয় থাকে যে সুইট কিছু বানালে তাতে সামান্য পরিমাণ নুন দিলে নাকি সেটা অনেক টেস্ট হয় খেতে। তো তাই আমি এখানে সামান্য পরিমাণ নুন অ্যাড করে ভালো করে মিক্স করে নেব। দেখো, নুনটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার ব্যাটারটা দেখো অনেকটা গাঢ় হয়েছে, তাই আমি এখানে সামান্য পরিমাণ জল অ্যাড করব। তো তোমরা এইভাবেই সামান্য পরিমাণ জল অ্যাড করে করে জিনিসটাকে দেখবে। একেবারে জলটা দিয়ে দিলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে, তাই সামান্য পরিমাণ করে করে জলটা অ্যাড করে করে মেখে নেব। তো দেখতে পাচ্ছ আমার এখানে ব্যাটারটা কেমনটা হয়েছে। খুব বেশি ঠিক না আর খুব বেশি পাতলাও না। জিনিসটা যদি এভাবে দিতে গেলে তেলে পড়ে যায়। তো এমন টাইপের থিকনেসটা তোমরা দেখে বুঝতেই পারছো। তো এমন টাইপের হতে হবে। এইভাবে পুরো ব্যাটারটাকে ভালো করে মিক্স করে নেবে। তোমরাও এভাবে অল্প অল্প করে জল দেবে, একেবারে জলটা দিয়ে দিও না। তো এইভাবে। তো এখন আমি কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে যাওয়ার পর সেখানে বড়াগুলো দিয়ে দেবো। তেলটা দেখো প্রায় গরম হয়ে গেছে। এখন আমি বড়াগুলো দিয়ে দেবো এতে। তো এইভাবে একে একে তেলে যতগুলো বড়া নেবে, তো সে বুঝে আমি বড়াগুলো দিয়ে দেব এভাবে।
তো আমার সবগুলো বড়া দেওয়া হয়ে গেছে। এবার দেখো আমি এগুলোকে ভালো করে নেড়ে দিচ্ছি। তো এইভাবে ভালো করে নেড়ে নিলে তোমরা বড়াগুলোকে ভেজে নেবে গোল্ডেন কালার করে। এখন দেখো বড়াগুলো প্রায় একটা সাইড হয়ে এসছে। এখন আমি এগুলোকে উল্টে দেব ওপাশটা হওয়ার জন্য। খুব ফুলে ওঠে তাড়াতাড়ি, আর বেশি সময় লাগেও না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো জাল যে চুলার আঁচটা সেটা মিডিয়ামে রাখলেই হলো, বেশি বাড়িয়ে দিলে ওপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। দেখতে পাচ্ছ তোমরা বড়াগুলো কি সুন্দর কালার চলে এসেছে। তো এমনটা কালার হয়ে যাওয়ার পর দুপাশে তারপর আমরা বড়াগুলোকে নামিয়ে নেব। তো খুব সুন্দর কালার এসেছে, দেখতে পাচ্ছ তোমরা। বড়াগুলো হয়ে গেছে আমার, তো আমি সেগুলোকে তুলে নেব। কি সুন্দর কালার এসেছে দেখো। তো এমন কালার আসার পর তোমরা বড়াগুলোকে তুলে নেবে। এইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নেব, ভেজে তুলে নেব। তো আমি আমার সব বড়াগুলোকে ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছ তোমরা বড়াগুলোকে নামিয়ে আমি এভাবে রেখেছি। কি সুন্দর কালার এসেছে। তো দেখেই তোমরা বুঝতে পারছো খুব সুস্বাদু হয় খেতেও। দেখেই মানে খেতে ইচ্ছে করছে, তো খেতেও খুব সুস্বাদু হয়। তো তোমরাও এভাবে বানিয়ে খেয়ে দেখবে। ভাদ্র মাসে তালের আমার সেকেন্ড পর্ব, তাই সেটা এখানে শেষ হচ্ছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি বড়াগুলো, দেখো কেমনটা হয়েছে, খুবই সুস্বাদু হয়েছে খেতে। তো তোমরা এভাবে বানিয়ে খেও, আর কেমন হয়েছে আমাকে বলো। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে।